হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সালরিনাস কিচেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো। চিংড়ি মাছের মালাইকারি আসলে চিংড়ি মাছ দিয়ে তৈরি করা খুব মজাদার একটা রেসিপি, আর এটা রান্না করাও কিন্তু খুবই সহজ। নারিকেলের দুধ দিয়ে এটা রান্না করতে হয়। চলুন তবে দেখে নেওয়া যাক চিংড়ি মাছের মালাইকারি কিভাবে বাসায় খুব সহজেই তৈরি করা যায়। রান্নার জন্য আমার লাগবে বড় বড় চিংড়ি মাছ। আমি এখানে আধা কেজি চিংড়ি মাছ নিয়েছি, বড় বড় সাইজের। আমি এখানে জাস্ট মাথাটা ফেলে দিয়েছি, আর পুরো চিংড়ি মাছটা আমি রেখে দিয়েছি খোসা সহ, লেজ সহ। চিংড়ি মালাইকারি নর্মালি পুরো খোসা সহ চিংড়ি মাছ দিয়ে রান্না করতে হয়। অনেকে তো মাথা সহই রান্না করে, বাট আমি মাথাটা ফেলে দিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি 1 কাপ, পেঁয়াজের পেস্ট 1/2 কাপ, কাঁচামরিচ 4টি, তেজপাতা 1টি, আস্ত জিরা 1 চিমটি, গুঁড়া মরিচ আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, ঘি 1 চা চামচ, চিনি 1/4 কাপ, লবণ স্বাদ মতন, তেল 1/2 কাপ, নারিকেলের দুধ এখানে আমি 250 ml নিয়েছি। নারিকেলের দুধ নিশ্চয়ই আপনারা সবাই বানাতে পারেন। এটা বানানো কিন্তু খুব ইজি। যদি বানাতে না চান তাহলে এটা কেন কিনতে পাওয়া যায় ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে। আর যদি বাসায় বানিয়ে নিতে চান তাহলে নারিকেলটাকে কুড়িয়ে সেটাকে ব্লেন্ড করে সামান্য পানি মিশিয়ে ছেঁকে নেবেন, তাহলে নারিকেলের দুধটা বের হয়ে যাবে। রান্নার জন্য আমি প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে আমি নেড়েচেড়ে বাদামি কালার করে নিচ্ছি। পেঁয়াজ কুচি কিছুটা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি জিরা তেজপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার সব মশলা আমি অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, এতে করে মশলার যে কাঁচা গন্ধ আছে সেটা অনেকটা কমে যাবে। মশলা অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ফ্লেভারের জন্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি অল্প পরিমাণে দিচ্ছি, জাস্ট ফ্লেভারের জন্য আমি ঘিটা ইউজ করেছি। এখন চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে আমি সুন্দর করে ভেজে ভেজে লালচে করে নিচ্ছি। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। লো ফ্লেমে রেখে 5 মিনিটের মতো আমি এই চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মাধ্যমে মশলাগুলো খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যাবে। ফিরে এলাম, দেখতে পাচ্ছেন মশলাটা শুকিয়ে ড্রাই হয়ে গিয়েছে। মশলাটা চিংড়ির মধ্যে খুব ভালো মতো ঢুকেও গিয়েছে। এখন একটু চিনি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি। চিনিটা যাতে গলে যায় সেজন্য আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি নারিকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারিকেলের দুধ এখানে আমি 250 ml দিচ্ছি। আপনারা যদি বেশি ঝোল খেতে চান তাহলে আরও বেশি নারিকেলের দুধ দিতে পারেন, কোনো সমস্যা নেই, এটা যার যার ইচ্ছার ব্যাপার। এবার আমি কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নারিকেলের দুধটা ফুটতে শুরু করলে নিচে দিয়ে লেগে না যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি লো ফ্লেমে রেখে চিংড়ি মালাইকারিটা রান্না করে নিব। ফ্লেম কিন্তু হাই করা যাবে না, মানে খুব অল্প আছে এই রান্নাটা করতে হবে, কারণ নারিকেলের দুধটা ঘন। একটু হাই ফ্লেম পেলেই নারিকেলের দুধটা নিচে দিয়ে পুড়ে যাবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরও একটু পরপর এই চিংড়ি মালাইকারিটা নেড়ে চেড়ে দিতে হবে। অনেকে আছে ঢাকনা দিয়ে না ঢেকে খুলে রেখে এই চিংড়ি মালাইকারিটা নেড়ে চেড়ে রান্না করে নেয়, বাট এটা করার চাইতে ঢাকনা দিয়ে ঢেকে রেখে চিংড়ি মালাইকারিটা রান্না করলে খুব বেশি টেস্টি হয়, কারণ নারিকেলের দুধটা খুব সুন্দরভাবে চিংড়ি মাছের মধ্যে ঢুকে যায়। সেজন্য ঢেকে রেখে একটু পরপর নাড়াচাড়া করে চিংড়ি মালাইকারিটা রান্না করলে খুব টেস্টি হয়। ফিরে এলাম, আমার চিংড়ি মালাইকারি হয়ে গিয়েছে।
ঝোল একবারে মাখা মাখা হয়ে গিয়েছে, এর চাইতে বেশি আমি আর ঝোল শুকাবো না। উপরে দেখার সৌন্দর্যের জন্য আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই চিংড়ির মালাইকারি পোলাও ফ্রাইড রাইস দিয়ে খেতে খুব অসাধারণ লাগে। আশা করি বাসায় ট্রাই করে দেখবেন। চিংড়ির মালাইকারি রান্না করা কিন্তু খুবই ইজি, বাট খেতে কিন্তু খুব মজাদার। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।